আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম। আজকে দেখাবো তোমাদের ঘরোয়া পদ্ধতিতে বেবিদেরকে সর্দি কাশি থেকে মুক্ত করার টিপস। আর সর্দি কাশি হলে কী কী খাওয়াবো আর কী কী খাওয়াবো না। তো প্রথমেই একটা কলা দেখিয়েছি। কলা কিন্তু আমরা সর্দি কাশিতে খাওয়াবো না। তারপর ডিম, সর্দি কাশিতে ডিমটাও খাওয়াবো না, কারণ ডিম একটা অ্যালার্জিক ফুড। এরপর গেল সাবু। সাবুটাও সর্দি কাশিতে আমরা খাওয়াবো না, কারণ সাবু খাওয়ালে সর্দি কাশিটা আরও বেড়ে যায়। এরপর গেল বাদাম, ড্রাই ফ্রুট পাউডার, যেটা আমরা সর্দি কাশিতে বাচ্চাদেরকে এড়িয়ে চলবো, এগুলো একদমই খাওয়াবো না। এবার আসি কি কি খাওয়াবো। তো দেখো, আমি এখানে পানি গরম করে নিয়েছি, আর আমার মেয়ে গরম পানি দেখে এরকম অল্প অল্প করে খাচ্ছে আর একটু মুখের দিকে তাকাচ্ছে। সর্দি কাশি হলে কিন্তু বাচ্চাদেরকে গরম পানি খাওয়াবো। আর শুধু সর্দি কাশিই নয়, বাচ্চাদেরকে রোজ দিন যদি সকালবেলা একটু করে গরম পানি খাওয়াতে পারি, তবে কিন্তু বাচ্চাদের খাওয়ার রুচিটাও বেড়ে যায়। এরপর সর্দি কাশি হলে বাচ্চারা কিন্তু ভারী খাবার খেতে চায় না, তাই তখন তাদেরকে যদি টমেটো স্যুপ বা কোনো কিছু স্যুপ করে দেওয়া যায়, তাহলে তারা খেতেও পারে এবং শরীরে অনেকটা এনার্জি পায়। এবারে মৌসুম্বি। যখন সর্দি কাশি হয় তখন কিন্তু বাচ্চার শরীরের ইমিউনিটি পাওয়ার অনেকটাই কমে যায়, তাই তখন মৌসুম্বির জুসটা আমরা অনায়াসে তাদেরকে দিতে পারি। এরপর দেখাবো বাচ্চাদেরকে পরিষ্কার করা। যদি তার শরীরটা খুবই ঠান্ডা থাকে বা খুবই অসুস্থ থাকে, তাহলে তাদেরকে গোসল না করাই ঠিক। তখন তাদেরকে গরম পানি করে তাদেরকে যদি শরীরটা মুছিয়ে দেওয়া যায় বা একটু পরিষ্কার করে দেওয়া যায়, তাহলেও কিন্তু তারা অনেকটাই আরাম ফিল করবে। আর যদি দেখো যে ওয়েদার ভালো আছে, তাহলে তাদেরকে গোসল করিয়ে দিলে তাহলে কিন্তু সেটা আরও অনেকটাই ভালো হয়। এমনিতেই ডক্টররা বলে সর্দি কাশিতে যত পারো গোসল করো, বা জ্বর হলে কপালে পানি বটি দাও। তাই আমি আমার মেয়েকে গোসল করিয়ে দেই, অথবা খুব বেশি যদি ঠান্ডা লাগে তাহলে এরকমভাবে পুরো শরীরটা মুছিয়ে দিই, কিন্তু ও কিন্তু খুবই আরাম পায়। গোসল করা অথবা শরীরটা মুছিয়ে দেওয়া, এটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করবে বাচ্চার শরীরের উপর অথবা ওয়েদারের উপর। আবহাওয়াটা কীরকম আছে সেটার উপর নির্ভর করে বাচ্চাকে গোসল করিয়ে দেবে অথবা বাচ্চাকে মুছিয়ে দেবে। এবার দেখো, আমি কিছু বাড়িতে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে 2 কোয়া রসুন নিয়েছি, আর রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি। এবার একটা স্টিলের বাটিতে করে রসুন দুটো দিয়ে দিয়েছি, আর একটুখানি সরিষার তেল দিয়েছি। এখানে আমি একদম খাঁটি সরিষার তেলটাই নিয়েছি, আর সেই সরিষার তেলের মধ্যে আমি 1 চিমটি পরিমাণের লবণ দেব। লবণটা দেওয়ার এইটাই কারণ যখন আমি আমার মেয়েকে তেলটা মালিশ করিয়ে দেবো, তখন রসুনটা একটু করে ওর মুখে দিলে ও বেশ সুন্দর খায়, আর তখন কিন্তু এই লবণটা দিলে রসুনটার টেস্টটা অনেক সুন্দর আসে। আর হালকা আছে কিন্তু আমি রসুন আর তেলটা একদম ভালো করে গরম করে নিয়েছি। রসুনটা একটু পুড়ে পোড়া পোড়ার মতো হয়েছে, তারপর এটা আমি আমার মেয়েকে মালিশ করে দিচ্ছি। হাতের পাতা, পায়ের পাতা, হাঁটু, সব জায়গায় একটু একটু করে মালিশ করে দিতে হবে। এবং বাচ্চার যে মাথা আছে সেই মাথার মাঝখানটা, যেটাকে ব্রহ্মতালু বলে, সেখান জায়গায়ও আমি একটু একটু করে লাগিয়ে দিই। এতে করে বাচ্চা অনেকটাই আরাম পায়, আর যদি সর্দি থাকে সর্দিটা অনেকটাই সেরে যায়। আগে আমি বাড়িতে এগুলো ট্রাই করি, তারপর যখন এগুলো দিয়েও সেরে যায় না, তখন আমি চলে যাই ডক্টরের কাছে। ডক্টরের পরামর্শ নিয়ে যে ওষুধগুলো ডক্টর দেয় সেই ওষুধগুলোই তাকে খাওয়াই। আর ডক্টর আমাকে একটা কথা বলেছে, যখনই বাচ্চার সর্দি কাশি হোক, নাকে দেওয়ার একটা ড্রপ দিয়েছে। অবশ্যই ড্রপটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নিও। সেই ড্রপটা 1 থেকে 1.5 ঘন্টা পর পর নাকে 2 ফোঁটা করে যদি দেওয়া যায়, তাহলে বাচ্চার অনেকটাই আরাম হয়। আমার মেয়েকে আমি বলেছিলাম রসুনটা খায়, আর দেখো ও খুব সুন্দরভাবে রসুনটা খাচ্ছে। এই কারণে রসুনের মধ্যে একটু লবণ দিয়েছি, ও কিন্তু খুব সুন্দর এই রসুনটা খায়, আর এটা খেতেও খুব পছন্দ করে, তাই রসুনটা দিয়েছি। এই হচ্ছে নাকের ড্রপ। 1 থেকে 1.5 ঘন্টা পর পর আমি আমার মেয়েকে এটা
দিয়ে দেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ